যুগ যুগ ধরে মানব জাতির কাছে এক অপার রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে এই মহাসাগরটি। 1912 সালে বিখ্যাত টাইটানিক জাহাজডুবির ঘটনাও ঘটেছিল এই আটলান্টিক মহাসাগরে। রহস্যে ঘেরা বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থানও কিন্তু এই আটলান্টিক মহাসাগরেই। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। আটলান্টিক মহাসাগরের রহস্য ও বৈচিত্র্যতা বিজ্ঞানীদের কাছে এখনও এক বিস্ময়। এই মহাসাগরের তীরে ইউরোপ ও আমেরিকার মতো পরাশক্তি দেশগুলোর অবস্থান হওয়ায় বিশ্ব বাণিজ্য, অর্থনীতি ও রাজনৈতিক দিক দিয়েও এর গুরুত্ব অনেক বেশি। যার কারণে এই মহাসাগরটি সম্পর্কে জানার জন্য মানুষের মাঝে কৌতূহলের অন্ত নেই। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন জেনে আসি রহস্যে ঘেরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর সম্পর্কে বিস্তারিত। ধারণা করা হয় জুরাসিক যুগ থেকেই আটলান্টিক মহাসাগরের গঠন শুরু হয়। এর আয়তন 10,64,00,000 বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এই মহাসাগরটি পৃথিবী পৃষ্ঠের 5 ভাগের 1 ভাগ জায়গা জুড়ে অবস্থিত। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই 5টি মহাদেশের 133টি দেশ আটলান্টিক তটরেখায় অবস্থিত। আটলান্টিক মহাসাগরের পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পূর্ব দিকে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণে কেপ আবুল হাসের কাছে আটলান্টিক মিশেছে ভারত মহাসাগরের সাথে। এই মহাসাগরটি ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজিয়ান সাগর ও ব্যারেন্ট সাগরের মধ্য দিয়ে আর্কটিক সাগরের সাথে যুক্ত হয়েছে। বিশালাকার এই মহাসাগরটিকে উত্তর ও দক্ষিণ এই 2 ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে উত্তর আটলান্টিকের আয়তন 4,14,90,000 বর্গ কিলোমিটার এবং দক্ষিণ আটলান্টিকের আয়তন 4,02,70,000 বর্গ কিলোমিটার। সব মিলিয়ে আটলান্টিক মহাসাগরের উপকূলীয় রেখার আয়তন 1,11,866 কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা 3,646 মিটার বা প্রায় 12,000 ফুট। এই মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান পুয়ের্তো রিকো রেঞ্জ। এই স্থানের গভীরতা 8,376 মিটার বা প্রায় 28,000 ফুট। সব মিলিয়ে আটলান্টিক মহাসাগরে মোট পানির পরিমাণ প্রায় 31 কোটি ঘন কিলোমিটার, যা পুরো পৃথিবীর মোট জলভাগের 31%। এছাড়াও বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় প্রথমে রয়েছে আটলান্টিকের নাম। আটলান্টিক মহাসাগরের কথা মনে আসলেই আমাদের চোখের সামনে গাঢ় নীল বরফ শীতল পানির এক বিশাল জলাধারের চিত্র ভেসে ওঠে। তবে এই মহাসাগরের পানির চিত্র সব জায়গাতেই কিন্তু এক নয়। অঞ্চল ভেদে এই পানির তাপমাত্রা ভিন্ন হয়ে থাকে। যেমন মার্কিন উপকূলে এর উষ্ণতা প্রশান্ত মহাসাগরের চেয়ে 16 ডিগ্রি ফারেনহাইট বেশি। তবে সময় ও অবস্থান ভেদে আটলান্টিকের পানি বরফেও পরিণত হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত এই অঞ্চলে অবস্থিত ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালীর পানি হিম শীতল বরফে পরিণত হয়। তাপমাত্রার পাশাপাশি অঞ্চলভেদে এই মহাসাগরের পানির লবণাক্ততাতেও বেশ তারতম্য লক্ষ্য করা যায়। গবেষণা মতে আটলান্টিক মহাসাগরের পানির লবণাক্ততা প্রতি 1000 অণুতে সর্বনিম্ন 27 থেকে শুরু করে সর্বোচ্চ 37 পর্যন্ত ওঠানামা করে। আটলান্টিক শব্দটি এসেছে মূলত প্রাচীন গ্রিক পুরাণ থেকে, যার অর্থ অ্যাটলাসের সমুদ্র। ধারণা করা হয় গ্রিক দেবতা অ্যাটলাসের নাম থেকেই এই আটলান্টিক নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলে আসা এই নামটি একসময় আটলান্টিকের রূপ নেয়। আটলান্টিক মহাসাগরের সাথে সরাসরি সংযুক্ত হয়েছে অনেকগুলো সাগর ও উপসাগর, যাদের মধ্যে উল্লেখযোগ্য বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, ক্যারিবিয়ান সাগর, ল্যাব্রাডর সাগর, ভূমধ্য সাগর, নরওয়েজিয়ান সাগর ও উত্তর সাগর। এবং উপসাগরের মধ্যে রয়েছে মেক্সিকো উপসাগর, বাফিন উপসাগর ও গিনি উপসাগর। এইসব সাগর ও উপসাগরগুলো এই মহাসাগরের সাথে যুক্ত হয়ে তৈরি করেছে অনেকগুলো গুরুত্বপূর্ণ সমুদ্র প্রণালী।
আর এই মহাসাগরের গুরুত্বপূর্ণ সমুদ্র প্রণালীর মধ্যে রয়েছে ডেনমার্ক, মেজেলান, ফ্লোরিডা, ডেভিস, জিব্রাল্টার প্রণালী ও ডোভার প্রণালী। এই প্রণালীগুলোর মধ্যে ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এই প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় 400টি বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। এইসব প্রণালীগুলো বিশ্ব বাণিজ্য, অর্থনীতি ও রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও পরোক্ষ ও প্রত্যক্ষভাবে অনেকগুলো নদী মিশেছে এই আটলান্টিকের সাথে, যাদের মধ্যে উল্লেখযোগ্য নাইজার, কঙ্গো, মিসিসিপি, আমাজন এবং রাইন নদী। আটলান্টিক মহাসাগর প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতার কারণে বিখ্যাত। এই মহাসাগরের তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে এটি উল্লেখযোগ্য অবদান রেখেছে। এমনকি উত্তর সাগর, ক্যারিবীয় সাগর ও মেক্সিকো উপসাগরে প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেল সহ মূল্যবান অনেক খনিজ সম্পদের ভাণ্ডার রয়েছে। এর মধ্যে ফ্লোরিডা প্রণালীর জলসীমা প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেলের কারণে বিখ্যাত। বিজ্ঞানীদের ধারণা মতে এই অঞ্চলের খনিগুলোতে প্রায় 87 কোটি ঘনমিটার পেট্রোলিয়াম ও 9.8 ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে। আটলান্টিক মহাসাগরই প্রথম কোনো মহাসাগর যা জাহাজের সাহায্যে অতিক্রম করা হয়েছিল। 980 থেকে 982 সালের দিকে নর্স অভিযাত্রী এরিক দ্য রেড সর্বপ্রথম জাহাজে করে এই মহাসাগরটি পাড়ি দেন। তার আগে আর কোনো মহাসাগরই অতিক্রম করা সম্ভব হয়নি। এমনকি 1492 সালে বিখ্যাত নাবিক কলম্বাস এই আটলান্টিক পাড়ি দিয়েই আমেরিকা আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে বিমান আবিষ্কার হওয়ার পর বিমানের মাধ্যমে পাড়ি দেওয়া একমাত্র মহাসাগরও আটলান্টিক। 1919 সালে জন অ্যালকক ও আর্থার ব্রাউন নামক দুইজন পাইলট কানাডা থেকে উড়ে আটলান্টিক পাড়ি দিয়ে আয়ারল্যান্ড গিয়েছিলেন। মৎস্য সম্পদের প্রাচুর্যতার কারণে আটলান্টিক মহাসাগরের সুখ্যাতি রয়েছে গোটা বিশ্ব জুড়ে। এমনকি সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকেও আটলান্টিকের অবস্থান দ্বিতীয়। বিশ্বের মোট মৎস্য সম্পদের 25% অবস্থানই এই আটলান্টিক মহাসাগরে। তবে জলবায়ু পরিবর্তনজনিত কারণে 1950 সালের পর থেকে মৎস্য ভাণ্ডারগুলিতে ব্যাপক হারে পরিবর্তন এসেছে। বিশ্বের মৎস্য ভাণ্ডার মূলত 3 ভাগে বিভক্ত, আর এই 3 ভাগের 2 ভাগেরই অবস্থান আটলান্টিক মহাসাগরে। আটলান্টিককে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় মহাসাগর। 1912 সালে এই মহাসাগরে ডুবে গিয়েছিল বিখ্যাত টাইটানিক জাহাজ। 1912 সালের 10 এপ্রিল টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে শুরু করে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে। যাত্রার মাঝপথে কানাডার নিউ ফাউন্ডল্যান্ড সমুদ্রের সীমায় আসলে একটি বিশাল বরফখণ্ডের সাথে ধাক্কা লেগে জাহাজটি 2 খণ্ড হয়ে ডুবে যায়। মর্মান্তিক এই দুর্ঘটনায় প্রায় 2000 মানুষ প্রাণ হারায়। অপার রহস্যে ঘেরা এই মহাসাগরের সবচেয়ে রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল। রহস্যময় এই স্থানটি শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত। তবে এই স্থানের সঠিক অবস্থান নিয়ে গবেষকদের মধ্যে মতবিরোধ রয়েছে। একদল মানুষ মনে করেন এই বারমুডা ট্রায়াঙ্গেল অবস্থিত পুয়ের্তো রিকো রেঞ্জ থেকে শুরু করে যুক্তরাজ্যের ফ্লোরিডা অঙ্গরাজ্যের বাহামা এবং ওয়েস্ট ইন্ডিজের বারমুডা দ্বীপ পর্যন্ত। আবার অনেকে ধারণা করেন এর অবস্থান মেক্সিকো উপসাগরের কোনো একটি অঞ্চলে। এই বারমুডা ট্রায়াঙ্গেল থেকে অনেক জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার প্রমাণ পাওয়া যায়। তবে কেন এগুলি নিখোঁজ হয়েছিল তার সঠিক কোনো ব্যাখ্যা আজও পর্যন্ত পাওয়া যায়নি। বিজ্ঞানীদের ধারণা মতে এই ঘটনাগুলি ঘটে থাকতে পারে এই অঞ্চলের বৈরী আবহাওয়ার কারণে। আবার কেউ কেউ মনে করেন অদৃশ্য কোনো শক্তি রয়েছে এই অঞ্চলে। বিশ্ব বাণিজ্যে আটলান্টিক মহাসাগরের গুরুত্ব অনেক বেশি। পৃথিবীর অনেকগুলো পরাশক্তি দেশের অবস্থান এই আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে। ফলে বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে এই মহাসাগরের গুরুত্ব অনেক বেশি। এমনকি সমুদ্র পথে ইউরোপের সাথে আমেরিকার বাণিজ্যের ক্ষেত্রে এই আটলান্টিক মহাসাগরের কোনো বিকল্প নেই। একই সাথে এশিয়া ও আফ্রিকার দেশগুলোর সাথে বাণিজ্যের জন্য এই মহাসাগরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সাম্প্রতিক সময়ে মানবসৃষ্ট দূষণের কারণে আটলান্টিকের পানি ব্যাপকভাবে দূষিত হচ্ছে। পানি দূষণের এই ব্যাপকতার কারণে ক্ষতি হচ্ছে পরিবেশের।
অতিমাত্রায় জাহাজ চলাচলের কারণে ক্ষতিকর রাসায়নিক মিশে যাচ্ছে আটলান্টিকের পানিতে, যা আটলান্টিকের উদ্ভিদ ও প্রাণীকুলের জন্য রীতিমতো হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে।